প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটি পাটুরিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার পথে মানিকগঞ্জ জেলার কিছু সুন্দর মনোরম দৃশ্য তুলে ধরব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওর শুরুতে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করেন আপনি। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। সুন্দর সুশোভিত প্রাকৃতিক লীলাভূমি নদীমাতৃক জেলা মানিকগঞ্জ। রোমাঞ্চকর এই জেলার মধ্য দিয়ে দক্ষিণাঞ্চল ও ঢাকার মধ্যে এই রাস্তাটির সংযোগ স্থাপন করেছে। আমরা দেখতে পাচ্ছি মেঘযুক্ত আকাশ। চলুন দেখি মানিকগঞ্জ জেলার রাস্তার পাশে কি সুন্দর দৃশ্য রয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে গ্রামের অপরূপ দৃশ্য। সবুজ শ্যামলে ঘেরা এই বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আমরা চলতে চলতে দেখি বাংলাদেশের প্রতিটি জেলাতে রয়েছে বৈচিত্র্যময়ী প্রাকৃতিক দৃশ্য। আমরা এখন মানিকগঞ্জের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দেখতে পাচ্ছি। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন তাহলে ভালো লাগবে এই প্রাকৃতিক দৃশ্য। মনে হবে প্রকৃতির গভীরে হারিয়ে যায়। প্রকৃতির অনিবার্য সভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা কৃত্রিম। প্রকৃতির সবকিছুতেই রয়েছে দুর্দান্ত কিছু। আপনি প্রকৃতিকে যদি সত্যিই ভালোবাসেন তবে আপনি সর্বত্র সৌন্দর্য পাবেন। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির কাছে থাকুন। প্রকৃতি আপনাকে কখনো ব্যর্থ করবে না। রাত, নদী সব মিলিয়ে প্রকৃতির মাঝে কাটানোর সময় কখনোই নষ্ট হয় না। শুভকামনা রইল আপনাদের সবাইকে। Turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon. Turn us to thousands, and on we'll go. ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। Through the highways, till my shadow turns to sun rays, and on. আশা করি বরাবরের মতোই সব সময় আমাদের পাশে।